এই সো হোয়াট ইজ আপ, নমস্কার বন্ধুগণ, আমি আবার এসেছি নতুন একটা ব্লগের সাথে। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে লাইক 2 টাকা কি 1.5 টাকা, ঠিক আমার মনে নেই কত টাকা, বাট হ্যাঁ চিকেন পকোড়া 2 টাকায় বা 1.5 টাকা, যাই হোক। সো আমি আর সুপ্রভ যাচ্ছি 2.5 টাকা। আচ্ছা, সো নয় 2 টাকা নয় 2.5 টাকা, ঠিক আমার মনে নেই, বাট হ্যাঁ আমরা যাচ্ছি ওখানে। ওটা হচ্ছে ঢাকুরিয়াতে, রাইট? ঢাকুরিয়া ব্রিজের নিচে। ঢাকুরিয়া ব্রিজের নিচে। সো তোর কি মনে হয় যে এটা কি চিকেন থাকবে ওর ভিতরে নাকি ওটা? ওটা আমার তো মনে হয় না চিকেন থাকবে, কারণ চিকেন পকোড়া 2 টাকায়, তার ওপর 200 টাকা করে যেখানে চিকেনের কিলো, সেখানে 2 টাকায় চিকেন। আনবিলিভেবল আনবিলিভেবল। টাকা বিনা ওরা খালি কলকাতা আমাদের দেখো কলকাতা কিনে দেখে দে। তো আমরা এখন ঢাকুরিয়াতে এসে গেছি। এবার দেখা যাক, এবারে উনি খুঁজতে হবে যে কোথায় আছে দোকানটা। তো ওর করছে। আচ্ছা, সো আমরা ঠিক করে জানি না যে দোকানটা কোন দিকে। তো আমরা কি করছি যে আমরা গুগল ম্যাপের হেল্প নিচ্ছি। এই যে গুগল ম্যাপ চলছে, তো চলো এই গুগল ম্যাপটা দেখে আমরা যাই। সোজা যেতে হবে, সোজা গিয়ে তারপর ওই এদিকে দেখাচ্ছে ডান দিক। এবার সোজা যেতে হবে, সোজা গিয়ে ডান দিক। চলো এবার ডিরেক্ট দোকানের সামনে দেখাচ্ছে। তো ওই দোকানটা অনেকটা ভিড় ছিল, সো ওই জন্য আমরা একটুখানি দূরে চলে এলাম। আর অনেক আওয়াজ হচ্ছিল, তো তোমরা কিছু শুনতে পাবে না কারণ আমার তো মাইক নেই। তো ভাবলাম যে নিয়ে আসি, একটুখানি সাইডে আসি। এখানেও একটু গাড়ি ঘোড়া আছে ঠিকই, কিন্তু বাট আশা করি তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তো এই দেখো, এটা হচ্ছে সেই সাইজটা চিকেন পকোড়ার, বেশ ভালো। লাইক আমার মনে হয় ওই বিয়ে বাড়িতে গেলে যেরকম স্ন্যাক্স আমরা খাই, চিকেন পকোড়া, বেবিকর্নের পকোড়া, ওইসব, তো ওরকমই। বাট এটা একটু আমার মনে হয় একটু পিসগুলো একটু বড়, ওই বিয়ে বাড়ি থেকে হালকা একটু বড়। যাই হোক, 1.5 টাকায়, 2.5 টাকা, সরি 2.5 টাকায় এটা একটা পিস, বেশ ভালো। একটা দুটোতে হাড়ও থাকবে। একটা দুটোতে হাড় থাকবে, যেটা ও খেয়ে আমাকে বললো আর কি, ওর হাড় আছে। সো এই দেখো, আমি এটাকে ভাঙছি এবারে। ধনেপাতা আছে, দেখ অনেক কিছুই আছে, এবং এই লেয়ারিংটা কিন্তু খুবই পাতলা। খুব টেস্টি এটা, একদম ঠিক যেমন পকোড়া হয় ঠিক সেরকমই। আর এবং খুবই টেস্ট, একটু ঝাল ঝাল আছে, যেহেতু আমি ঝালটা খেতে পছন্দ করি। একটু ঝাল ঝালও আছে, হাড় আছে, হাড় আছে, অল্প স্বল্প একটু হাড় থাকবে। এত কম টাকায় তো আর পিওর মাংস কেউ দেবে না। বেশ ভালো। আর প্রত্যেকটা সাইজই দেখো, এমন না যে খুব ছোট বা খুব বড়, খুব ডিসেন্ট সাইজ। দেখতে দেখো, বেশ ভালো। আমি ভাবছি এবার আমি একটু বাড়ির জন্য নিয়ে যাই, কারণ টেস্টটা খুব ভালো এবং দামেও কম। সো আমি ভাবছি যে আমি বাড়িতেও নিয়ে যাই। তো চলো একবার বাড়ির জন্য প্যাক করে দিই। তো এখন আমি বাড়ি এসে গেছি এবং মা এবারে টেস্ট করে দেখবে। ওইটা নাকি 2.5 টাকার চিকেন পকোড়া। যাই হোক, আমার ছেলে গেছিল নিয়ে এসছে, আমি বাড়িতে খাচ্ছি। ওটা খুব ভালো, দারুণ খেতে। তবে হ্যাঁ, ভালো চিকেনও আছে এর ভিতরে, আর খুব টেস্টি। আপনারাও বাড়িতে নিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। খান আর সকলকে খাওয়ান বাড়ি নিয়ে গিয়ে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সো এবার কিছু কথা বলি, সেটা হচ্ছে যে যেহেতু ওখানে একটু ভিড় ছিল আর আমার একটু অকওয়ার্ড লাগছিল যে ক্যামেরা নিয়ে ওনাদের সাথে কথা বলতে, তো হয়তো ওই জন্য আর ভিডিও করা হয়নি। বাট আমি বলছি যে ওনারা সত্যি খুবই মানে খুব পোলাইটলি আমাদের সাথে কথা বললেন, এবং আমাদের খুশি হয়ে বা আমাদের এত ভালো লেগেছে তো দেখে আমাদের 2-3 পিস করে এক্সট্রা দিলেন, যেটা আমরা পার্সেল করলাম আমাদের বাড়িতে আমি নিয়ে যাব। তো সেখানে আমাদের দু পিস করে, রাইট, তোকে 2 পিস দিয়েছে, এক্সট্রাও দিয়েছেন। তো বেশ ভালো। এবং আমরা যখন কোনো জিনিস ফ্রিতে পাই না, সেটা 1 পিস হোক 2 পিস হোক যাই হোক, সত্যি খুব ভালো লাগে, কারণ ফ্রি এর জিনিসপত্র সবারই খুব ভালো লাগে। তো
তো এমনি আমি 20 পিস আমি পার্সেল করেছি, তার সাথে আরও 2 পিস ওনারা ফ্রি দিয়েছেন। আমার বন্ধুও 15 পিসের কাছাকাছি পার্সেল করেছে। আর বিশ্বাস করবে না, ওখানে 100 পিস 50 পিস এরমভাবে লোক নিয়ে যাচ্ছে, আর প্রচুর ভিড় দোকানে, প্রচুর ভিড় দোকানে। আর তার সাথে সাথে একটা কথা বলবো যে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে মেক শিওর টু সাবস্ক্রাইব মাই চ্যানেল, হিট দ্য লাইক বাটন অ্যান্ড মেক শিওর টু কমেন্ট যে তোমাদের কেমন লাগলো। যদি তোমরা এখানে এসে থাকো তাহলে কেমন লেগেছে খেয়ে সেটা আমাকে কমেন্টে বলো। আর তার সাথে সাথে থ্যাংক ইউ ফর ওয়াচিং টিল দি এন্ড, আনটিল মাই নেক্সট ভিডিও, প্লিজ। সেই সকাল থেকে আমি বেরিয়েছিলাম, লাইক আজকে আমি 2টো ব্লগ আমি শ্যুট করেছি। সো চোখ মুখ দেখে বুঝতেই পারছো একদম পুরো চোখটা হয়ে গেছে, একদম এনার্জি একদমই কমে গেছে একদম। সো আমরা দুজন অনেক চেষ্টা করছি যে কিছু একটা করার, ইউটিউবে কিছু একটা করার, কিছু একটা ভালো জিনিস, ভালো ভিডিও করে তোমাদের সামনে আনা। সো তোমাদের যদি সত্যি ভালো লাগে তাহলে মেক শিওর টু সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইব করে দিও, তার সাথে শেয়ার করে দিও। এখন আমরা খুবই ছোট্ট একটা চ্যানেল আমাদের দুজনেরই, আর আমাদের বলবো যে আমাদের দুজনের চ্যানেলটাই তোমরা দেখো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। সো থ্যাংক ইউ সো মাচ।